আসসালামু আলাইকুম। আমরা যারা রিজনেবল প্রাইসের মধ্যে মেকানিক্যাল কিবোর্ড চাচ্ছি ব্লু সুইচের মধ্যে, আমাদের কাছে এটা হলো বেজেল ব্র্যান্ডের বেজেলের K600 মডেলের একটা ফুল সাইজের কিবোর্ড আছে মেকানিক্যাল ব্লু সুইচের। এটা হলো হ্যান্ড রিস্ট, এটা ডিটাচেবল, আপনারা চাইলে এটা খুলে রাখতে পারবেন, আবার লাগাই ইউজ করতে পারবেন। এই মডেলটা হলো বায়োজিট B87, এটাও ফুল সাইজের ভিতরে ব্লু সুইচের ভিতরে। আর সাথে আছে হলো এখানে আরেকটা মডেল আছে বেজেলের K100, এটা হলো TKL যেটা বলে 10 কিলেস। এটা হলো আপনার টেকটাইল সাউন্ড, এটা ব্লু সুইচের সাথে হলো হট সুইপেবল, এটা দুইটা সুইচ এক্সট্রা থাকবে, সুইচ কুলার থাকবে। আর যারা নন মেকানিক্যালের ভিতরে কম প্রাইসের মধ্যে যাচ্ছেন, এটা হলো আপনার মেমব্রেন কিবোর্ড, এটার প্রাইস থাকবে অনেক কম, রিজনেবলের মধ্যে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সাথে হলো ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন।